মহিষের দুধ দোয়ানো হচ্ছে সযত্নে। এরপর এই দুধ নিয়ে যাওয়া হবে দই তৈরির কারখানায়। দুধ ছেঁকে নিয়ে দই পাতানোর মাটির পাত্রগুলো পরিষ্কার করে দুধ দিয়ে ধুয়ে নেওয়া হয়। তারপর তাতে দিয়ে দেওয়া হয় দুধ। এভাবে 12 ঘন্টা রাখলেই পাওয়া যায় দই। কোনো ধরনের আগুনের স্পর্শ ছাড়া এভাবেই তৈরি হয় মহিষের দুধের কাঁচা দই, স্থানীয়ভাবে যা মহিষা দই নামে পরিচিত। এই দই চিনি বা গুড় দিয়ে খান স্থানীয়রা। আবার গরমের দিনে দইয়ের সঙ্গে পানি ও চিনি মিশিয়ে তৈরি করা হয় ঘোল। চিড়া কিংবা মুড়ি দিয়ে খেতেও ভালো লাগে এই দই। দ্বীপ জেলা ভোলার ব্র্যান্ড হিসেবে পরিচিত এই মহিষের কাঁচা টক দই পেয়েছে ভৌগোলিক নির্দেশক বা জিআই স্বীকৃতিও। আমাদের ভোলা জেলাতে দধির ব্যবসাটা একটা সুনাম আছে। এই দধির ব্যবসাটা সুনাম আছে, যেমন বিয়ের অনুষ্ঠান, এই আমাদের ভোলা জেলাতে দধিটা খুব পছন্দ। আর আরেকটা হইলো এই চরবেশনের মানুষ এই দধিটা একটু বেশি খায়। ভোলার যে কোনো সামাজিক ও পারিবারিক অনুষ্ঠানে পরিবেশন করা হয় এই দই। দই বিক্রেতারা জানান, মহিষের দইয়ের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। স্বাদ ভিন্ন ও মান ভালো হওয়ায় ভোলার পাশাপাশি অন্যান্য জেলার মানুষও খাচ্ছে এই দই। বেড়াতে গেলে নিয়ে আসছেন পরিবারের জন্য। আমাদের এখানে বিভিন্ন পর্যটক আসে, তারা বিভিন্ন দেশ থেকে আমাদের দধিগুলা নিয়ে যায় এবং অনেকে বাইরের থেকেও আসে, যাদেরকে ইংরেজ বলা হয় আমাদের দেশের ভাষায়। ওনারাও আমাদের দধি, মহিষের দধি খায়া খুব প্রশংসিত এবং এই দধিগুলো তারা খায়া খুব তৃপ্তি হয়েছে। তৃপ্তি পাওয়ার কারণে ওনাদের দেশেও নিয়ে গেছে। উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রহমতুল্লাহ জানান, দই উৎপাদন বৃদ্ধির জন্য মহিষ উন্নয়ন প্রকল্পের মাধ্যমে জেলায় 10 জন এআই কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এতে করে মহিষের দুধ উৎপাদন বাড়বে, সেই সাথে বাড়বে দই উৎপাদনও। এই দেশি মহিষের দুধের প্রোডাকশন কম, 1 থেকে 2 লিটারের বেশি হয় না। তো যারা আমাদের মহিষের এআই কর্মী আছে, তারা উন্নত জাতের সিমেনের মাধ্যমে আমাদের এই জাতটাকে উন্নয়ন করতেছে এবং ইনশাল্লাহ আমাদের যে সামনে যে দিনগুলো আসতেছে, সেখানে আমরা মহিষের দুধের উৎপাদনটা বাড়াতে পারবো, পাশাপাশি মহিষের দধির উৎপাদনও বাড়াতে পারবো। 200 বছরের ঐতিহ্যবাহী এই খাবারকে দেশ ছাড়াও দেশের বাইরে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করবে স্থানীয় প্রশাসন, এমনটাই আশা মহিষের দই ব্যবসার সাথে জড়িতদের। শাহনাজ পারভীন, কালবেলা।